বছরে তৃতীয়বারের মতো তাপমাত্রার ঊর্ধ্বগতি দেখছে পর্তুগাল। বাড়তি তাপমাত্রার কারণে ভয়াবহ দাবানল দেখা দিয়েছে দেশটির দক্ষিণাঞ্চলে। দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকায় দেখা দেয়া বেশ কিছু দাবানল নিয়ন্ত্রণে কাজ করছে 2000-এর বেশি দমকল কর্মী। মোতায়েন করা হয়েছে 320 যান ও 9টি হেলিকপ্টার। কিছু এলাকার দাবানল নিয়ন্ত্রণে আনা গেলেও এখনও দাউ দাউ করে জ্বলছে বিস্তীর্ণ বনভূমি। ঝুঁকিপূর্ণ বিবেচনায় বন্ধ রাখা হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ মহাসড়ককে। সবচেয়ে খারাপ পরিস্থিতি বেজা জেলার অডিমেইরা এলাকার। শনিবার সৃষ্ট দাবানলে এরই মধ্যে পুড়ে ছাই হয়ে গেছে প্রায় 7000 হেক্টর বনভূমি। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে 20টি গ্রামের 1500-এর বেশি মানুষকে। অঞ্চলটিতে এখনও 38টি দাবানল সক্রিয় আছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আগুন নেভাতে গিয়ে আহত হয়েছেন বেশ কয়েকজন দমকল কর্মী। নতুন করে অনেক জায়গায় আগুন ছড়িয়ে পড়লেও নিয়ন্ত্রণে এসেছে লেইরা অঞ্চলের দাবানল পরিস্থিতি। তবে আবার আগুন জ্বলে উঠতে পারে এমন আশঙ্কায় এখনও কাজ করছে দমকল বাহিনী। মঙ্গলবার কোইম্ব্রা অঞ্চলে সৃষ্ট দাবানলও ছড়িয়ে পড়ছে দ্রুত গতিতে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাশাপাশি এগিয়ে আসছেন স্থানীয়রাও। এ সপ্তাহে পর্তুগালের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে বলে জানিয়েছে পর্তুগালের আবহাওয়া বিভাগ। সেই সাথে দাবানলের ঝুঁকি আছে এমন এলাকায় নাগরিকদের বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ তাদের। আর সতর্কমূলক ব্যবস্থা হিসাবে বনাঞ্চলে থাকা এরকম বিভিন্ন পার্ক সাময়িক সময়ের জন্য বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, লিসবন, পর্তুগাল।